শীতে কিংবা ঠান্ডা লাগলে বুকে কফ জমে, আর বুকের কফ জমলে চিকিৎসা না করলে এটি দ্বারা শ্বাসযন্ত্রে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকতে পারে। চিকিৎসকের কাছে যাওয়ার আগে ঘরোয়া কিছু উপায়ে এই সর্দি বা কফ দূর করতে পারেন। চলুন তবে আমরা দেখে নেই কিভাবে ঘরোয়া পদ্ধতিতে মাত্র 2 দিনে বুকের কফ দূর করা সম্ভব। প্রথমে আসে লবণ এবং পানি। বুকের কফ দূর করতে সহজ এবং সস্তা উপায় হলো লবণ পানি। লবণ পানি শ্বাসযন্ত্র থেকে কফ দূর করে দেয়। 1 গ্লাস কুসুম গরম পানির সঙ্গে 1 চা চামচ লবণ মিশিয়ে নিন এবং এটি দিয়েই দিনে 2-3 বার কুলকুচি করুন। ব্যাস, হয়ে যাবে আপনার কাজ। দ্বিতীয়ত হলুদ। হলুদে থাকা কারকুমিন উপাদান বুকের থেকে কফ অর্থাৎ ক্লেশা দূর করে বুকের ব্যথা দ্রুত কমিয়ে দেয়। 1 গ্লাস কুসুম গরম পানিতে 1 চিমটি হলুদের গুঁড়া মিশিয়ে নিন। এটি দিয়ে প্রতিদিন কুলকুচি করুন। এছাড়া 1 গ্লাস দুধের সঙ্গে আধা চা চামচ হলুদের গুঁড়া মিশিয়ে দিন। এর সঙ্গে 2 চা চামচ মধু এবং 1 চিমটি গোলমরিচের গুঁড়া দিন। এই 2 দিনের মধ্যেই আপনার বুকের ব্যথা চলে যাবে। তৃতীয়ত আসে লেবু ও মধু। আমরা সকলেই জানি লেবু ও মধু কতটা কার্যকর বুকের ব্যথা দূর করার জন্য। এখন এটি কিভাবে আপনারা নেবেন? লেবু পানিতে 1 চা চামচ মধু মিশিয়ে পান করুন। মধু শ্বাসযন্ত্রের ব্যাকটেরিয়া ধ্বংস করতে সাহায্য করে, এমনকি এটি বুক থেকে কফ দূর করে গলা পরিষ্কার রাখতেও সহায়তা করে। নাম্বার 4-এ আছে আদা। 1 টেবিল চামচ আদা কুচি পানিতে মিশিয়ে নিন। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে 5 মিনিট জাল দিন। পানিতে বলক আসলে অর্থাৎ পানি উতলানো শুরু করলে এতে সামান্য পরিমাণ মধু দিয়ে দিন। দিনে 3 বার এই পানীয়টি পান করুন। এছাড়া 1 চা চামচ আদা কুচি গোলমরিচের গুঁড়া অথবা মধুর সঙ্গে মিশিয়ে নিন। এবার এই মিশ্রণটি দিনে 3 বার পান করুন। আপনি চাইলে 1 টুকরা আদা নিয়ে মুখে চাবাতে পারেন। আদার রস বুকের কফ পরিষ্কার করতে সাহায্য করে। জানি যে আদার যে স্বাদটি আছে অনেক তেতো টাইপের বা অনেক বিদঘুটে টাইপের আমরা যা বলি, বাট এটা আসলে কাজ করে। এবং সর্বশেষ নাম্বারে আসে হচ্ছে পেঁয়াজ। সমপরিমাণের পেঁয়াজের রস, লেবুর রস, মধু এবং পানি একসঙ্গে মিশিয়ে চুলায় জাল দিতে থাকেন। কিছুটা গরম হলে নামিয়ে ফেলুন। কুসুম গরম এই পানি দিনে 3 থেকে 4 বার পান করুন। এছাড়া পেঁয়াজ ছোট ছোট কুচি করে খেতে পারেন কিন্তু আপনারা। সো এটি ছিল এখনকার মতো আয়োজন। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটিকে, যাতে করে পরবর্তী হেলথ টিপস এবং ট্রিক্স যাতে আপনারা আমার এই চ্যানেলে দেখতে পারেন। অসংখ্য ধন্যবাদ।